হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সুমিতা অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আমার অনেক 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 ভালোবাসা দিয়ে আমার ভিডিওটি স্টার্ট করছি। তো আমি আগে একটা ভিডিও করেছিলাম সিজনিং ভিডিও, না ইয়ার পিকিং ভিডিও। তো আজকে করব সিজনিং ভিডিও। আর আগেরগুলো তো করেছি ওই মানে ঘাস দিয়ে, খড় দিয়ে, কটন বাট দিয়ে, কিন্তু আজকে ভাবছি একটু কাগজ দিয়ে করবো। হ্যাঁ, আজকে একটু কাগজ দিয়ে করব। আর আজকে একটু আলাদা রকম করব, মানে আউটডোর করব। তো সব রকমই চেষ্টা করব, কাগজ মানে পেপার, ঘাস, খড়, যেরকম যেটা পাই সব রকমতেই চেষ্টা করব। আর চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। চলো। এমনিতেও আমার খুব ঠান্ডা লেগেছে। আর এই আগের দিন যখন সিজনিং ভিডিওটাও করেছিলাম, ওই ইয়ার পিকিংয়ের আগেরটাই আমি সিজনিং করেছিলাম, তো আমার আরও খারাপ অবস্থা হয়ে গেছিলো, মানে বিশাল শরীর খারাপ ছিল পুরো। এই এতদিন মানে তাও প্রায় 10-12 দিন তো বেশি হয়ে গেছে, ঠান্ডা জ্বর কমছেই না। তাও ভিডিওটা অনেক দিন অফ আছে, তো তাই ভাবলাম একটা করাই যাক সিজনিং চ্যালেঞ্জটা। আর এই ভিডিওটা তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো এই দেখো পেপার নিয়ে চলে এসেছি। তো এবার শুরু করা যাক। ফার্স্ট এইটা একটা শুরু করি। আজকে কোনো টার্গেট ফার্গেট রাখিনি, টার্গেট রাখতে আমার খুব প্রবলেম হয়। দেখা যাক ওদের কী হয়। বাবা, ছাদে যাব, এখানে 10টা করি। কটা হলো আমি জানি না, দেখি কটা করবো। চলে এসেছি উপরে। জানি না কতক্ষণে করতে পারবো। বাবা, তো তোমার তো বোঝা হয়ে গেছে। পরের পার্ট, নেক্সট পার্ট, এটাই করবো নেক্সট পার্ট। চলো, আর পাচ্ছি না। হ্যালো ফ্রেন্ড, তো চলে এসেছি ছাদে। তো এবার দেখো, এটা আমি একটা খড় নিয়ে এসেছি, অনেক বড় খড়টা দেখতেই পাচ্ছ। তো এই খড়টা আমি সিজনিং করার জন্য এনেছি। করা যাক। বাবা রে, আমার ঠান্ডাটা একটু কমছিল, আবার বাড়বে। হ্যাঁ, কল পরে। বাবা, সেই লেভেলের হাত চলছে পুরো বুকের মধ্যে।
বিশাল হচ্ছে, বিশাল। তাকে ঢোকাতে পারছে না, তার আগেই হইতে পারছে। তো এরকম আমি একটা খড় পেলাম বারণের, আপাতত আর কিছুই পাচ্ছি না। তো পরে কটন বা না হলে পেপার দিয়ে করার চেষ্টা করবো। এখন এটাতেই করি, স্টার্ট তো করি। বন্ধু ফোনটা নিবি? এখানে এসে বসে বসে দেখ, এখানে এসে বসে বসে দেখ ফোন। তো দেখো আমি একটা অনেক ঘর নিয়ে আসলাম, আপাতত এটা দিয়েই করবো, তারপরে পেপার নাহলে গরম বার নিয়ে আসবো। মানে এই পাটটা অনেকটা বড় করতে চেয়েছি, দেখি কত হয়। বলেছিল যে ইউটিউবে লাইভে এসে চ্যালেঞ্জ করতে, কিন্তু লাইভে আমি আসতে পারছি না, আমার ফোনে খুবই সমস্যার জন্য, তাই ভিডিওই করতে হচ্ছে। আমি আর একটু ভয় করছে, আর হচ্ছে না। আগের পাটে আমরা বাউনের ঘর দিয়ে করেছিলাম, আর এই পাটে করবো পেপার দিয়ে। তো আগে মনে হয়তো ছাদে করেছিলাম, তো এবার বারান্দায় করছি। দেখি এবার চ্যালেঞ্জটা করা করতে পারি। আর কিছু কমেন্ট এসছে বাবা, ইয়ার পিকিংয়ের, হেভি ইয়ার পিকিং, তো ওটা করবো। আর একদিন হচ্ছে খাটে শুয়ে কানে তেল দিয়ে। বাবা ওটা কত টাফ হয়ে যায়। কটা হচ্ছে আমি কিন্তু গুনছি না, তোমরা গুনে নিও। আর তোমরা বলবে ঠিক আছে যে আমি কটা সিজনিং করলাম, মানে হাঁচি দিলাম। আর না, সেই ঢেকুর তোলা চ্যালেঞ্জ ভিডিওটা করার ইচ্ছা আছে, দেখি নেক্সট ওটা ট্রাই করবো। যেটা বলছিলাম হেভি আর পিকিং, আর ওইটা করার কথা বলেছে, কিন্তু আমার ওই ভিডিওটা করার ইচ্ছা আছে, ঢেকুর তোলা। বাবা চোখটা দেখেছি কেমন লাল হয়ে গেছে আমার। অনেক কটা হলো, অনেকগুলো হয়ে গেল।
মানে সব ভিজে যাচ্ছে, জামা নাইটি মাইটি সব ভিজে গেল। তো যেটা বলছিলাম, হেভি আর টিকিটটাও করবো, কিন্তু আর একজন তো আমাকে মানে বকা দেওয়ার মতো নেই। হ্যাঁ, শুধু সিজনিং ভিডিও, তারপরে ওই সেই একটা আছে আই জুম আর টিপ জুম চ্যালেঞ্জ, ওটা করার কথা খুব রিকোয়েস্ট করছি, কিন্তু আমি ওটা করতে পারছি না। আমার ব্যাপারটা বুঝতে পারছি না, যদি আমাকে ভালো করে বুঝিয়ে দেয় তাহলে হয়। মানে একটা ভিডিও পাঠিয়েছে আমার লিঙ্কে, কিন্তু আমি ভিডিওটা কিছুই বুঝতে পারছি না, ওর জন্য সমস্যাটা হচ্ছে। না হলে করবো না কেন, চ্যালেঞ্জ ভিডিও করবো তো অবশ্যই করবো। বাবা, তো এই দেখো ছাদের দিকে যাচ্ছি। এরকম আমাদের বাচ্চারা কি করছে, কুটুমুটুরা বসে আছে, কিলিকলু। এ দেখো ওদের খাবার, এই দেখো ওদের খাবার, ঠিক আছে। সোনা পুচু পুচকু, বন্ধন তোমাদের কি দেখাবে একটা সেটাই দেখে আসি। চলো পিছনটা এখানে প্যান্ডেল বানিয়েছে, এই দেখো প্যান্ডেলের লাইট, আর এই দেখো শিব ঠাকুর বসে আছে আমাদের মহাদেব, আর দেখো ডুব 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 বক্স, ঠিক আছে। আর এই দেখো জিনিসপত্র, তার নিচে যাই, খুব রোদ এখানে। তো এবার নেক্সট পার্টে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, তো আমি চলে এসেছি, আর এটাই হবে লাস্ট পার্ট। আর এই দেখো এবার একটা বাউনের খড় নিয়ে এসছি, তো কোনো ঘাস আমি পাইনি। এটা লাস্ট পার্ট করবো, আর করবো না, আর পরে ভিডিও করব। পরে কি ভিডিও করব বলে দেবো, আমি পোস্ট করে দেবো। এখন এটা করি। এটা হচ্ছে না, এই সাইডটা নেই, সেকেন্ড ঢাকাতেই পারত। মুখটুক সব ভিজে গেছে। আমি এখনই চান করে আসলাম, আমি আর করবো না। আর এই পাটটা অনেক বড়ো হয়ে যাবে, আমি নেক্সট ভিডিওটা বড় করার চেষ্টা করবো। আসলে আমার না এই ওই এখনই খাওয়া দাওয়া করে আসলাম, তো আমার বমি হয়ে যাবে। তো চলো নেক্সট ভিডিও বড় করার চেষ্টা করবো। টাটা।